सुप्रिय शिक्षार्थीगण तुम्हारे आज के जो विषय आलोचना करब एर आगे आलोचना करछी रिडक्स बिक्रिया। आज के रिडक्स बिक्रिया टाइट्रेशन अर्थात रिडक्स टाइट्रेशन ए सम्पर्क आलोचना करब। ये रिडक्स बिक्रिया टाइट्रेशन आलोचना करते गए सर्वप्रथमे आलोचना करेछि आईओडी मिति। आज के आलोचना करब आईओडो मिति। अर्थात आईओडो मिट्री बांगला हलो आईओडो मिति। आयोडोमिति रिडक्स टाइट्रेशन एक अंश। एखाने एक जारक पदार्थ मने करी कपार सालफेट एर संगे पटाशियम आयोडाइट द्वारा बिक्रिया कराले किउप्रास आयोडाइट पटाशियम सालफेट एवं एक मोल आयोडिन मुक्त है विमुक्त है। ताले कपार दुई एखाने दुई दीते हैं पटाशियम दुई एखाने दुई ताहले एखाने कपारे जारण संख्या प्लस टू प्लस वन एखाने आयोडिने जारण संख्या माइनस वन एखाने शून्य। अर्थात आयोडिने जारण संख्या एखाने बृद्धि पेयेछे अर्थात आयोडिन एखाने जारित होयेछे। अतएव पटाशियम आयोडाइड एक विजारक पदार्थ एखाने आयोडिन जारित होयेछे। अपरदिके कपार प्लस टू थेके प्लस वन होयेछे एर जारण संख्या कमे गेछे अतएव ए विजारित होयेछे अर्थात ए जारक पदार्थ। जारक पदार्थ ताहले एखाने कपार सालफेट पटाशियम आयोडाइडेर संगे बिक्रिया करले किउप्रास आयोडाइड पटाशियम सालफाइड सालफेट और आयोडिन विमुक्त है। ये आयोडिन गैस बादामी बर्णेर आयोडिन गैस बेर होवा शुरू करे। एखन ए आयोडिनेर संगे जदि सोडियम थायोसालफेट बिक्रिया करानो हय ताहले ए सोडियम थायोसालफेट हो जाए टेट्राथायोनेट एवं आयोडिन हो जाए सोडियम आयोडाइड। अर्थात दुई अणु सोडियम थायोसालफेट एखाने एक अणु आयोडिन के एर जारण संख्या शून्य थेके माइनस वन अर्थात एखाने आयोडिन तार जारण संख्या कमे गेछे अर्थात विजारित होयेछे एवं एक क्षेत्रे ए जारक पदार्थ। अपरदिके एखाने सोडियम थायोसालफेट एर जारण संख्या दुई एखाने जारण संख्या टू पॉइंट फाइव अर्थात एर जारण संख्या बृद्धि पेयेछे अतएव एटा जारित होयेछे। अतएव सोडियम थायोसालफेट विजारक पदार्थ। आयोडिन एखाने आयोडिन विजारक पदार्थ द्वारा जारित होयेछे आर एखाने जारक पदार्थ द्वारा आयोडिन आयोडिन जारित होयेछे। जारक पदार्थ द्वारा आयोडिन एखाने जारित होयेछे एखाने सोडियम थायोसालफेट द्वारा आयोडिन विजारित होयेछे। ताहले एखाने एक अणु आयोडिन के उत्पन्न करते दुई अणु आयोडिन के एक मोल आयोडिन के बा एक अणु आयोडिन के उत्पन्न करते दुई अणु बा दुई मोल कपार सालफेट प्रयोजन हुए एवं एक मोल आयोडिन के आयोडाइडे रूपान्तर करार जन्य एखाने दुई अणु
সোডিয়াম থায়োসালফেট প্রয়োজন হয়েছে। তাহলে এক অণু বা এক মোল আয়োডিনকে বিমুক্ত করতে 2 মোল সোডিয়াম থায়োসালফেট প্রয়োজন, আবার 1 মোল আয়োডিনকে উৎপন্ন করতে 2 মোল বা 2 মোল কপার সালফেট জারক পদার্থ প্রয়োজন। অতএব 2 মোল কপার সালফেট ইজ ইকুইভ্যালেন্ট টু 2 মোল সোডিয়াম থায়োসালফেট বা 1 মোল কপার সালফেট ইকুইভ্যালেন্ট টু 1 মোল সোডিয়াম থায়োসালফেট। অতএব 1000 মিলিলিটার 1 মোল সোডিয়াম থায়োসালফেট ইকুইভ্যালেন্ট টু 63.5 গ্রাম কপার 2+ আয়ন। এখন যদি 1 মোল এবং সোডিয়াম থায়োসালফেটের মাত্রা যদি 0.05 মোল হয়, অতএব এই 1 মিলিলিটারের জন্য 63.5 × 0.05 × 1 মিলিলিটার ইজ ডিভাইড বাই 1000, এত ওয়াই গ্রাম হবে কপার সালফেটের পরিমাণ। তাহলে আয়োডোমিটি হইল কোনো জারক পদার্থের পরিমাণ নির্ণয় করা হয় উৎপন্ন আয়োডিনের কে বিজারিত করে যে পরিমাণ বিজারক পদার্থ লাগে ওই বিজারক পদার্থের সাহায্যে কোনো জারক পদার্থের ঘনমাত্রা নির্ণয়ের প্রণালীটাকে বলা হয় আয়োডোমিটি। এই আয়োডোমিটি পরীক্ষার জন্য সর্বপ্রথমে কপার সালফেটের সঙ্গে পটাশিয়াম আয়োডাইড বিক্রিয়া করলে যে আয়োডিন উৎপন্ন হয় ওই আয়োডিনকে সোডিয়াম থায়োসালফেট বুরেটে নিয়ে টাইট্রেশন করলে স্টার্চ ইন নির্দেশকের উপস্থিতিতে 1 মোল আয়োডিন 2 মোল সোডিয়াম থায়োসালফেটকে জারিত করে যে পরিমাণ আয়োডিন প্রয়োজন হয়, যে পরিমাণ সোডিয়াম থায়োসালফেট প্রয়োজন হয়, ওই পরিমাণ থেকে কপার সালফেট অর্থাৎ জারক পদার্থের সঙ্গে তুলনা করলে ওই জারক পদার্থটির পরিমাণ ঘনমাত্রা নির্ণয় করা যায়। ইহাই হইল আয়োডোমিটি। এখানে সোডিয়াম থায়োসালফেট একটা সেকেন্ডারি পদার্থ, যদিও সোডিয়াম থায়োসালফেট বিশুদ্ধ অবস্থা পাওয়া যায় কিন্তু এ পানিগ্রাহী হওয়াতে এ সেকেন্ডারি সাবস্ট্যান্স। সুতরাং একে সর্বপ্রথমে কোনো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দ্বারা এটাকে স্ট্যান্ডার্ডাইজেশন করতে প্রমিতকরণ অর্থাৎ এর মাত্রাটা নির্ণয় করা লাগে। অতএব এর মাত্রা জানা মাত্রা সাহায্যে এই আয়োডিনকে টাইট্রেশন করলে যে পরিমাণ সোডিয়াম থায়োসালফেট লাগবে ওর পরিমাণ থেকে বুরেটের ওই রিডিং থেকে মান থেকে আমরা জারক পদার্থে কী পরিমাণ কেন্দ্রীয় পদার্থটি বিজারিত হয়েছিল, জারক পদার্থটি কী পরিমাণ বিজারিত হয়েছিল তার পরিমাণ আমরা নির্ণয় করতে পারি। এই প্রণালীকে বলা হয় আয়োডোমিটি। আয়োডোমিটির সাহায্যে কোনো জারক পদার্থের পরিমাণ ইনডাইরেক্টলি পরোক্ষভাবে ওর পরিমাণ ঘনমাত্রা নির্ণয় করা হয়। সোডিয়াম থায়োসালফেটের প্রমাণ দ্রবণ যাহা বুরেটে নেওয়া হয়
এবং উৎপন্ন আয়োডিনকে টাইট্রেশন করা হয় সোডিয়াম থাইসালফেটের দ্বারা। এই প্রক্রিয়াকে বলা হয় আয়োডোমিটি। আয়োডোমিটি এই পরীক্ষাটি করার জন্য সর্বপ্রথমে একটা কনিক্যাল ফ্লাক্সে তুত বা কপার সালফেটের দ্রবণ নিয়ে ওতে পটাশিয়াম আয়োডাইড যোগ করা হয়। এই পটাশিয়াম আয়োডাইড যোগ করার ফলে এখানে আয়োডিন বিমুক্ত হয়। এই বাদামি বর্ণের আয়োডিন বিমুক্ত হইলে কিছুক্ষণ অন্ধকারে রেখে দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখা হয়। অতঃপর একটা বুরেটে এই কপার সালফেট আয়োডিন বিমুক্ত আয়োডিন সহ কপার সালফেট এখানে একটা বুরেটকে ধারকের সাহায্যে আটকিয়ে এখানে সোডিয়াম থায়োসালফেট দ্বারা এই আয়োডিনকে আয়োডাইডে রূপান্তর করতে যে পরিমাণ সোডিয়াম থায়োসালফেট লাগে, মনে করি 1 সিসি সোডিয়াম থায়োসালফেট লাগলো, 1 মোল আয়োডিনকে আয়োডাইডে রূপান্তর করতে, 1 মোল আয়োডিনকে আয়োডাইডে রূপান্তর করতে মনে করি 1 সিসি সোডিয়াম থায়োসালফেট লাগলো, যে সোডিয়াম সালফেটের মাত্রা ছিল 0.05 মোল। তাহলে এই কনিক্যাল ফ্লাক্সে কী পরিমাণ কপার বিমুক্ত হয়েছিল এর পরিমাণটা নির্ণয় করা যাবে। কারণ সমীকরণ থেকে আমরা জানি 1 মিলিলিটার বা 1 মোল সোডিয়াম থায়োসালফেট ইজ ইকুইভ্যালেন্ট টু 63.5 গ্রাম অফ কপার 2+ আয়ন। অতএব বা 1 মিলিলিটার 1 মোল সোডিয়াম থায়োসালফেট বানাইতে 1000 লিটার লাগবে। 1 মোল 1000 লিটারে ইকুইভ্যালেন্ট টু 63.5 গ্রাম অফ কপার আয়ন। অতএব 1 মোল সোডিয়াম থায়োসালফেট সমান 63.5 ইজ ডিভাইড বাই 1000 গ্রাম। এখন বুরেট থেকে 1 মিলিলিটার 0.05 মোল এর জন্য কপার বিমুক্ত হবে 63.5 × বুরেটের রিডিং 1 মোল 1 মিলিলিটার ইন্টু 0.05 ইজ ডিভাইড বাই 1000 এত গ্রাম। 1 মিলিলিটার 0.05 সোডিয়াম থায়োসালফেটের প্রমাণ দ্রবণের সাহায্যে 1 মিলিলিটার সোডিয়াম থায়োসালফেট এই পরিমাণ কপার ওয়াই গ্রাম কপার আয়ন বিমুক্ত করবে। অর্থাৎ এই প্রণালীর সাহায্যে আমরা কোনো জারক পদার্থের কেন্দ্র পরমাণুর পরিমাণ, সেটা হতে পারে পটাশিয়াম ডাইক্রোমেটের ক্রোমিয়াম আয়ন, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ম্যাঙ্গানাস আয়ন ইত্যাদি জারক পদার্থের পরিমাণ নির্ণয় করা যাবে। এই প্রণালীকে বলা হয় আয়োডোমিটি। তাহলে সংখ্যাটা দাঁড়ালো আয়োডোমিটির সাহায্যে কোনো জারক পদার্থের পটাশিয়াম আয়োডাইড বা আয়োডাইডের দ্বারা বিক্রিয়া করে বিমুক্ত আয়োডিনকে কোনো বিজারক পদার্থ দ্বারা টাইট্রেশন করে যে পরিমাণ বিজারক পদার্থটি লাগে ওর পরিমাণ থেকে জারক পদার্থটির ঘনমাত্রা বা ওয়ার কেন্দ্রীয় পরমাণুর পরিমাণ নির্ণয় করা যায়। এই প্রণালীকে বলা হয় আয়োডোমিটি। আয়োডোমিটি এবং আয়োডোমিটি দুটাই
কাছাকাছি, তবে আয়োডোমিটি নির্ণয় করার জন্য আয়োডোমিটির আশ্রয় নেওয়া লাগে, অর্থাৎ আয়োডোমিটি আয়োডিমিটি ছাড়া আয়োডোমিটি টাইটেশন করা যায় না। কারণ শেষের বিক্রিয়াটি সোডিয়াম থায়োসালফেটের সঙ্গে যখন আয়োডিন বিক্রিয়া করে ওটাকে সোডিয়াম ট্যাট্রা থায়োনেট রূপান্তর করে এবং সোডিয়াম আয়োডাইড, এই বিক্রিয়াটি হলো আয়োডোমিটির বিক্রিয়া। কাজেই আয়োডোমিটি টাইটেশনের জন্য আয়োডোমিটির প্রয়োজন হয়। এই গেল আয়োডোমিটি এবং আয়োডিমিটির সঙ্গে সম্পর্ক। তোমাদের সকলকে ধন্যবাদ।